আজকে মগো গেদর বাপের জন্মদিন আইলো বলে এই তো আইও পড়ছে এই মনে হয় কিছু ডালছে শব্দ পাইলাম দাও কামড়া করে কিছু তো দিয়ে স্যাপ মসে কি গো গেদর বাপ তুমি আইছো আইছো বেশ ভালো কথা এই ডালছো কি এই জিনিসটা এনেছিল না হ্যাঁ সোজা কইরা তো আও ঘরে আও আজকে তোমার জন্মদিন কিচ্ছু কমু না তোমারে স্বর্ণদিন হইলে ঠিকই পারাইতাম আও ঘরে আও যাও ঘরে খেতে গিয়ে বউ বাবা কি তুমি আইতে তো শুয়ে পড়ছো সারপ্রাইজ দেখো তোমার জন্য কি আনছি যদি কইতে পারে দুইটা দেবো আর কি এই বক্সের মধ্যে কি আছে কইতে পারলে দুইটা বাবা না কইতে পারলে ব্যাপার না তোমার জিনিসটারে তুমি এটা কি করলা